আপনার কি সকালে উঠে হাঁচি শুরু হয়? ধুলো, ঠান্ডা হাওয়া বা গন্ধে বারবার হাঁচি হয়? নাক দিয়ে পানি পড়ে ও নাক চুলকায়? এই সমস্যা যদি রোজ হয় তবে সাবধান হন। এটা সাধারণ ঠান্ডা নয়, এটা হতে পারে অ্যালার্জি বা সাইনাস। আজ জেনে নিন কিছু হোমিওপ্যাথি মেডিসিন। অ্যালিয়াম সেফা 30 পানির মতন পাতলা, সর্দি বা বারবার হাঁচি হলে 2 ফোঁটা করে দিনে 2 বার দিতে হবে। স্যাবাডেলা 30 গন্ধে বা ফুলে হাঁচি হলে 2 ফোঁটা করে দিনে 2 বার। আর্সেনিক অ্যালবাম 30 রাতের দিকে হাঁচি বেড়ে যায়, ঠান্ডা লেগে সর্দি হাঁচি বারবার হয়, 2 ফোঁটা করে দিনে 2 বার। এই ওষুধগুলি নেওয়ার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। প্রতিদিন এরকম স্বাস্থ্য টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।